বলেছিলাম না 30টা ভুলভাল ভিডিও ফেসবুকে পোস্ট করব, মানে পুরোটাই ভুলভাল ভিডিও। আজকে দুপুরের রান্নার দায়িত্ব হাতে তুলে নিয়েছে আমাদের বাড়ির স্পেশাল শেফ, তাও সে আবার কাঠের জ্বালানিতে রান্না করছে। এটা বিশাল বড় ব্যাপার। মায়ের হাতে রান্না খেয়েছি, আমার হাতে রান্নাও খেয়েছি, তো আজকে এই স্পেশাল শেফের রান্না খেয়ে দেখা যাক কেমন টেস্ট। তো শেফের মুখ তো আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, কারণ সে আমাকে পার্সোনালি থ্রেট দিয়েছে যদি তার ওই অবস্থার ফটো ভিডিও কিছু আমি দেখাই, তাহলে সে দুপুরবেলা আমার পাতে লেগ পিসটা দেবে না। লেগ পিস নিয়ে তো বাবা কম্প্রোমাইজ করা যাবে না, তো তাই আমি ভয় টয় পেয়ে তার থোবনা দেখালাম না।